দেখুন, সাউথ আফ্রিকাতে কেএফসির ফ্রাইড চিকেনের সেলস একদমই হচ্ছিল না, যার ফলে এরা তাদের ফ্রাইড চিকেনের দাম না কমিয়ে আরো বাড়িয়ে দেয় এবং তারপর যেটি হয় সেটি আপনার মাথাকে পুরোপুরি ঘুরিয়ে দেবে। সাউথ আফ্রিকাতে কেএফসির ফ্রাইড চিকেনের কোনো রকমই সেলস হচ্ছিল না, যার ফলে তারা চিন্তিত হয়ে মার্কেটিং এক্সপার্ট ররি সাদারল্যান্ডকে ডাকেন এবং কেএফসির টিম ভাবছিলেন যে ইনি অবশ্যই ফ্রাইড চিকেনের দাম কমাতে বলবেন এবং ররি বললেন যে দাম বাড়িয়ে দাও। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং কেএফসির টিম যখন কেএফসির ফ্রাইড চিকেনের দাম বাড়ালো তখন কিছু সময়ের মধ্যে সেলস অটোমেটিক্যালি বেড়ে গেল। কিন্তু কেন? কারণ লোকেরা সস্তা খাবারকে বেকার এবং এক্সপেন্সিভ খাবারকে কোয়ালিটিযুক্ত মনে করে, যার জন্য কেএফসির দাম বাড়ানোর ফলে সেখানেই তাদের ব্র্যান্ড ভ্যালু বেড়ে যায় এবং এই করে কেএফসি সেখানকার পুরো সেলসটাকে পাল্টে দেয়।